তো ঘুরতে ঘুরতে চলে আসলাম খুব সুন্দর একটি দোকানে। দেখুন পাহাড়েরই কিছু কি বলি এটা, পাহাড়ের যে সব কিছু জুম খেতি বলা হয়, জুম খেতিরই এই কুমড়াগুলো, জহা কুমড়া, জহা জহা না। ওকে, সো কত করে কাকা? 5টা 80 টাকা দাও। 5টা 80 টাকা? না না, আমাদের এত লাগবে না, আমার একটা হলেই চলবে। একটা 20 টাকা, ওকে, কিছু না। আর এই কি পাহাড়েরই কচু এসব? কচু পাহাড়, কচু 1 নম্বর পাবেন। আচ্ছা আচ্ছা, ওকে। এখানে কি সবকিছু, আমার তো মনে হয় না সব সবজি পাহাড়ের হবে। সবকিছু পাহাড়ের না। পাহাড়ের না, না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব সুন্দর। আর এই মটরশুঁটি কত? মটরশুঁটি 100 টাকা। 100 টাকা কিলো? আচ্ছা, তো ঠিক আছে। এই মটরশুঁটি 1 পোয়া দেন, আর এটা দেন 80 টাকা করে রাখেন মটরশুঁটি। এই যে দেখুন বন্ধুরা, পাহাড়ের শাকসবজি এই দোকানে কিছু তো পাহাড়েরই আছে, কুমড়া সুমড়া এগুলো। আমরা এসেছি আজকে খুব সুন্দর একটা জায়গাতে ঘুরতে, আর ঘুরতে ঘুরতেই দেখুন একটা